আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই টিনি ওয়ার্ল্ড। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও একটা পার্সেল আনবক্সিং করতে বসে গিয়েছি। আপনাদেরকে বলেছিলাম লাস্ট আনবক্সিং ভিডিওতে যে আমার আরও কিছু পার্সেল দারাজ থেকে আসা বাকি ছিল, কিন্তু এই পার্সেলগুলো না 30 তারিখ আসার কথা ছিল। 30 তারিখ থেকে সামনের মাসের 6 তারিখের মধ্যে আসার কথা ছিল, কিন্তু এটা 20 তারিখই আমার কাছে চলে আসে। তো চলেন দেখি, আপনাদের সাথে আনবক্সিং করি, দেখি কি কি আছে আসলে ভিতরে। তো এই যে ফার্স্টেই বের হলো 2টা মোল্ড। তো এই জিনিসগুলো আনার কারণ হচ্ছে আমার মাথায় রিসেন্টলি অন্য কিছু করার ভূত চাপছে আর কি। তো সেজন্য হচ্ছে এই জিনিসগুলো এনেছি। তো কি করব না করব সেটা হচ্ছে আপনারা আমার ক্রাফট উইথ মুনিয়া চ্যানেলটাতে পেয়ে যাবেন, যেটার লিঙ্ক আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওই চ্যানেলটাতে আমি ক্রাফট রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি। সো আপনারা যারা ক্রাফট রিলেটেড ভিডিওগুলো দেখতে ভালোবাসেন বা পছন্দ করেন, তারা আমার ওই চ্যানেলটা একটু ভিজিট করে আসতে পারেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো চলেন নেক্সট পার্সেলটা ওপেন করা যাক। এই পার্সেলটা নিয়ে আমার অনেক এক্সপেকটেশন ছিল, বাট এক্সপেকটেশনটা একদমই ফুলফিল হয় নাই। আমি যেটা ভেবে এটা অর্ডার করেছিলাম, যেই কাজের জন্য অর্ডার করেছিলাম, এখন মনে হচ্ছে সেই কাজটা আমি আদতেও করতে পারবো না। তো বের করার পরেই দেখলাম যে এরকম একটা বক্স, এই বক্সটা নিয়ে এখন মারামারি হবে কিছুক্ষণ, কারণ এই বক্সের মুখটা একদমই খুলতে পারতেছিলাম না, অনেকটাই টাইট ছিল। যাক, অবশেষে হচ্ছে আমি এটা খুলতে পেরেছি। বাট খোলার পরে একদম আমার মাথায় হাত, কারণ এই জিনিসগুলো আমি ভেবেছিলাম অনেকটা বড় হবে, আর আমার একটু বড় সাইজেরই দরকার ছিল। কিন্তু আনফর্চুনেটলি এই জিনিসগুলো অনেকটাই ছোট। আমি যেই ছবি দেখে অর্ডার করেছিলাম ওইটা অনেক বড় ছিল। বাট যাই হোক, কিছু করার নাই, এটা দিয়ে কাজ চালাতে হবে। তো এরপরে হচ্ছে নেক্সট পার্সেল। এই পার্সেলটা নিয়ে আমি একটু ভয়ে ছিলাম আর কি, কারণ এটার আমি রিভিউ দেখেছিলাম যে জিনিসটা ভাঙা পড়ে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা একটু ব্যতিক্রমী হয়েছে, যে না, ভালোই পড়েছে। আমি দারাজে কোনো কিছু অর্ডার করলে রিভিউ দেখে অর্ডার করি, কিন্তু আমি এটা নেগেটিভ রিভিউ দেখেও তারপরেও আমি এটা অর্ডার করেছি, কারণ অন্য আর কোথাও খুঁজে পাচ্ছিলাম না, এই কারণে ভয়ে ভয়ে অর্ডার করেছিলাম। কিন্তু না, পরে দেখলাম যে না, আমারটা একদম ঠিকঠাকভাবেই সব কিছু এসেছে। আর এই জিনিসগুলো হচ্ছে একটা কাটার মেশিন বলতে পারেন। তো আমি যখন আনবক্স করতেছিলাম তখন আমার মামি পাশে ছিল। তো মামি বলতেছিল এইগুলো দিয়ে, এই ফুলগুলো দিয়ে সুন্দর সুন্দর পিঠা বানানো যায়, কিন্তু আমি তো পিঠা বানানোর জন্য আনিনি, আমি অন্য একটা কারণে এনেছি। যেটা হচ্ছে বললাম, আমার ক্রাফট চ্যানেলে পেয়ে যাবেন, যেটার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে এই জিনিসগুলোর প্রাইস আমার আসলে এখন মনে নেই, কারণ আমার আসলে কোনো কিছু মনে থাকে না। সো এগুলো যদি প্রাইস জানতে চান আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই করে দিব। আর হচ্ছে আমি এখানে দেখিয়ে দিচ্ছিলাম ডিটেলসে এগুলো কোনটার কী শেপ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।